আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনার সবাই ভালো আছেন। এটা হচ্ছে হিগবিশন ক্যাট 6 কেবল। এটা হচ্ছে অ্যাশ কালার অথবা যদি আপনাদের হোয়াইট কালার লাগে, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা খুবই ভালো মানের কেবল। এই কেবলটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আমরা খুবই কম প্রফিটে সেল করি। আর এই কেবল ছাড়াও আইটি রিলেটেড অথবা সিসি ক্যামেরা রিলেটেড যদি আপনাদের প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।